তো হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখানো হবে নিজের নাম দিয়ে বা নিজের প্রিয় মানুষের নাম দিয়ে কিভাবে মোবাইলে রিংটোন বানাতে হয়। তাহলে চলুন বন্ধুরা, এবার আমরা ভিডিওটা দেখে আসি। আর ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। বন্ধুরা, নিজের নামে রিংটোন তৈরি করার জন্য আপনি প্রথমে আপনার মোবাইলের গুগল ক্রোম অ্যাপসটাকে ওপেন করুন। গুগল ক্রোম অ্যাপসটাকে ওপেন করার পর এখানে সার্চ করবেন FDMR পার্টি লিখে। তো সার্চ করার পর আপনি প্রথমের যে অপশনটি দেখবেন সেই অপশনটির উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। তো আপনি উপরে দেখবেন নেম রিংটোন মেকার বলে লেখা আছে। তো আপনি ওই লেখাটির উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এরকম আসবে। আপনি এখানে দেখুন অনেক ধরনের কিন্তু অপশন আছে। আপনি এখান থেকে মিউজিক অ্যাড করবেন, আপনার পছন্দ মতো মিউজিক আপনি অ্যাড করবেন। আমি এখান থেকে ভক্তি মিউজিক অ্যাড করব, এর জন্য ভক্তি লেখাটির উপর ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনি ওই প্লাস চিহ্নের উপরে ক্লিক করলেই মিউজিকটি অ্যাড হয়ে যাবে। তো মিউজিকটি অ্যাড করার পর আপনাকে কিন্তু ভাষা সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে বাংলা ভাষা সিলেক্ট করলাম, আপনি আপনার পছন্দ মতো একটি ভাষা সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন একটি বক্স, এই বক্সে আপনি যার নাম দিয়ে রিংটোন তৈরি করবেন তার নামটি লিখবেন। তারপর নিচে গিয়ে দেখুন ক্রিয়েট লেখা আছে, আপনি ওই ক্রিয়েট লেখাটির উপর ক্লিক করার পরই আপনার রিংটোনটি কমপ্লিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।